হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি। দেখো আজকে আমাদের কি রান্না হচ্ছে বলো তো। চলো তোমাদেরকে দেখাবো কি রান্না হচ্ছে। চলো দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। এইদিকে দেখো পিঠে দিয়ে, আলু দিয়ে, মুরগির মাংস, চিকেন। এ দেখো পিঠে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এইদিকে দেখো পেঁয়াজ, আর এইদিকে দেখো মাংস ঝোলের সাথে পটল ভাজা, আর তার সাথে আবার লেবু। কে কে খেতে ভালোবাসো? আর এই দেখো আমার ছেলে মশলা কুড়োতে যাচ্ছে। এই দেখো লঙ্কা, আদা রসুন পেঁয়াজ, আদা রসুন আর লঙ্কা। তাহলে চলো ঝটপট করে রান্নাটা করে